আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে হাজব্যান্ড গিয়েছিল বাজারে গিয়ে মাছ নিয়ে আসছে 3 পদের। তো এই যে কই মাছ নিয়ে আসছে 2 কেজি, আর নিয়ে আসছে তেলাপিয়া মাছ 1 কেজি, আর আইর মাছ 1 কেজির একটু উপরে, মানে 1.25 কেজি বলে। তো যাই হোক, আমার অত ধৈর্য নাই পলিথিনের গিট খোলার জন্য, যার কারণে আমি ছিঁড়ে ছাড়েই সব কিছু বের করতেছি। এই যে আমার মাছগুলো বাজার থেকে কেটে নিয়ে এসছে, কিন্তু কই মাছগুলো অনেক বাজেভাবে কাটা হয়েছিল। আমার বাসায় পুরাটাই কই মাছ আবার কাটতে হয়েছে, কিন্তু তেলাপিয়ার মাছগুলো কাটা ভালো ছিল। তো যাই হোক, এই যে আমি আয়ের মাছ বের করতেছি। আমি আয়ের মাছ ফার্স্ট টাইম কাটবো আজকে। আমার জামাই এটা কেটে নিয়ে আসে নাই, বলতেছে তুমি একটু বাসায় এটা কাটবে, আমি দেখবো, এই জন্য ও নিয়ে আসে নাই কেটে। তাছাড়া সব মাছই কেটে নিয়ে আসছে। সচরাচর বেশি মাছ কেটেই নিয়ে আসে, মাঝে মাঝে একটু বাসায় নিয়ে আসে। ওই যে মন চাইলো যে বাসায় একটু দেখবো বা কাটবো নিজে হাতে, সেক্ষেত্রে শুধু আমি বাসায় মাছটা নিয়ে আসি। তাছাড়া আমি বাজার থেকে সচরাচর মাছটা কেটে নিয়ে আসি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য আমি মাছটা, ওর বাবা মানে বাচ্চার বাবা মাছটা আসতে নিয়ে এসেছে, কারণ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো এই যে আমার পায়ের নিচে একটা করে কাপড় থাকবেই রান্নাঘরে। তো এই যে মাছগুলো আমি কাটাকাটি শুরু করে দিলাম। কিভাবে কাটতেছি দেখে নিন একটু। তো এই যে আমি কাটাগুলো আগে ভেঙে নিচ্ছি। এই যে এই কাটাটা রাখলেও চলে, আমি এটাও ভেঙে নিচ্ছি। এই যে কাটা না, একটু নরম কি জানি পাখার মতো, কিন্তু আমি এটাও কেটে নিলাম। তারপর ট্যাংরা মাছ যেভাবে কাটে, তো সেভাবে এই যে ট্যাংরা মাছে যে এই যে কাঁটাটা আছে 2 সাইড থেকে খুলে ফেললেই জাস্ট পেটের নাড়ি ভুঁড়ি যেটা বলে সেটা বের হয়ে আসে। তো এই পর্যায়ে আমি এই যে মুখটা আছে ঠোঁট, আমি সেটাও কেটে ফেলে দিব। দেওয়ার পর আমি আস্তে ধীরে এই যে হাত দিয়ে টেনে এই যে ফুল, যে মাছে যে ফুল থাকে সে ফুল সহ নাড়ি ভুঁড়িগুলো আমি বের করে ফেলে দিচ্ছি। তো এই মাছটা একদমই সহজ কাটা, যার কারণে হয়তোবা ও আজকে বাসায় নিয়ে আসছে মাছগুলো। তো আমি খুবই সহজভাবে এই মাছটা আপনাদের সঙ্গে কেটে শেয়ার করতেছি। তো এই যে মাছগুলো কাটতে লাগে হাতগুলো খুবই পিছল হয়ে গিয়েছিল, যার কারণে ভাবলাম মাছগুলো মানে ধুয়ে নিলে ভালো হতো। তো এই যে এইভাবে আমি ভালো করে কেটে আমি পরিষ্কার করে নিচ্ছি। এই যে আমি মাছগুলো অবশ্য মানে আর হলো না সেভাবে, হাতগুলো খুবই পিছলা করতেছিল, যার কারণে আমি ভালোভাবে এটা পরিষ্কার করে মানে মাজনি দিয়ে ভালো করে ড্রোলে পরিষ্কার করে আমি চলে আসলাম কাটার জন্য। তোর বাবা বাজারে সময় পায় না, আমি বেশিরভাগ বাজারটা করি। আবার অনেক সময় মানে মাছ বাজারে আমি যাই না, কাঁচা বাজারটা আমি রেগুলারলি হয়তো বা নিচে ছেলেকে মাদ্রাসাতে রাখতে গেলে আমি করে নিয়ে আসি। আর বাচ্চার বাবা সপ্তাহে 1 দিন বা মাসে 1 দিন মানে যখন ওর সময় পায় তখনই মাছ বাজারে গিয়ে একটু পরিমাণে বেশি মাছ কিনে নিয়ে আসে। মানে আমরা সদস্য 3 জন, আমার ছেলে মাছ খায় না বললেই চলে, আবার খাইতে লাগলে বেশ ভালোই খায়, একবারে 2-3 পিস ও একাই লাগে যায়। তো যাই হোক, এ পর্যায়ে আমি এই যে মাছগুলো সব কেটে নিচ্ছি, এখন পিস করে নেব। তো পিসগুলো কীভাবে করো বুঝতে পারতেছি না, আমার ফার্স্ট টাইম আয়ের মাছ কাটা, আমি এর আগে কখনো আয়ের মাছ কাটি নাই, কিন্তু আমি যেভাবে কাটতেছি সেভাবে আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। ঠিক ভুল অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন যে এটা কিভাবে কাটতে হয়। তো আমি যেভাবে কাটতেছি আমার নিজের ধারণা থেকে, কখনো আমি কারো কাটা দেখি নাই এবং মানে কারো কাছ থেকে শিখেও নাই, আমি ফার্স্ট টাইম এটা নিজে কাটতেছি। মা হয়তো রান্না করে খাইয়েছে, কিন্তু আমি কখনো সেটা দেখি নাই যে কিভাবে কাটছে বা কিভাবে রান্না করেছে। কিন্তু এই রান্না বা কাটা আমি সব কিছু নিজের থেকেই করেছি। তো যাই হোক, বাচ্চা বাবা বোঝে, অনেক কষ্টটা বোঝে। আমার কই মাছ কাটতে অনেক ভয় লাগে বা অনেক সময়ের ব্যাপার, যার কারণে কই মাছটা বাজার থেকেই কেটে নিয়ে আসছে, কিন্তু শুধু নাম কেটে নিয়ে আসছে। পরে আমার পুরোপুরি মাছগুলো আমাকে নিজেই আবার কাটতে হয়েছে। অবশ্যই সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসলে শুক্রবারে সকাল বা ছুটির দিনে ও বাজারে যায়, বাজার থেকে যেটা পছন্দ হয় নিয়ে আসে। তো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না, আবার কিছু কিছু শেয়ার করি। তো আপনাদের ভালোবাসা ও দোয়া পেলে আমি সব কিছুই শেয়ার করার চেষ্টা করব আপনাদের সঙ্গে। অবশ্য আপনারা আমাকে অনেক ভালোবাসা দিবেন এবং সাপোর্ট করবেন।
তাহলে দেখা যাচ্ছে আমার জীবনের প্রত্যেকটা অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব, বা আমার প্রত্যেকটা অংশ আপনারা হয়ে উঠবেন। তো আমরা ফ্যামিলি 3 জন, মানে আপাতত আমরা ঢাকাতে নতুন আসছি, প্রায় 1 বছর প্লাস। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা নিয়ে আমরা ঢাকাতে থাকি। আর আমাদের গ্রামের বাড়ি আছে, অবশ্যই আপনাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আমাদের দেশের বাড়ি উত্তরবঙ্গ, নওগাঁ। তো আমরা ওখানে বাসিন্দা, ওখানেই থাকি। আমার হাজব্যান্ডের চাকরির জন্য বা তার ব্যস্ততা বা কাজের তাগিদে আমরা এখানে আসছি, মানে ঢাকাতে আসছি, ঢাকাতে থাকি। আমাদের খুবই ছোট্ট সংসার, মানে ঢাকাতে খুবই ছোট্ট সংসার, খুবই ছোট্টভাবে সাজানো গোছানো আমার এই বাড়িটা বা ঘরটা। যাই হোক, কোনো একদিন অবশ্যই শেয়ার করব। আপনাদের ভালোবাসা পেলে বা আপনাদের আগ্রহ যদি থাকে আমার সব কিছু দেখা বা জানার, অবশ্যই আমি শেয়ার করব। তো সারাদিন বাসায় আমি একাই থাকি, ছেলেটাও থাকে না, মাদ্রাসাতে যায়। ওকে বারবার আপ ডাউন করতে হয়, খাওয়াতে যেতে হয়, নিতে যেতে হয়, রাখতে যেতে হয়, আবার ছুটি দিলে নিয়ে আসতে হয়, আবার দুবেলা পরে তো সন্ধ্যার দিকেও রেখে আসতে হয়, আবার নিয়ে আসতে হয়। যার কারণে একটু ব্যস্ততার মধ্যেও থাকি, আবার ফ্রিও থাকি বলা যেতে পারে। মাঝে মাঝে অফিসে যাওয়ার সময় বাচ্চার বাবা ওকে নিয়ে যায়, আর ও যদি একটু দেরিতে যায় তখন আমিই নিয়ে যাই। তো যাই হোক, গল্প করতে করতে আমার আইড় মাছ কাটাটা একদম ওকে হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি কই মাছগুলো কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন কই মাছগুলো আমি সবই মনে করেন নিজে আবার কাটছি, মানে এতটা ময়লা ছিল পেটের ভিতরে, কিছুই বের করে নাই বললেই চলে। তো কেজি মনে 50 টাকা না 60 টাকা কেজি নিয়েছে আমার এই যে মাছগুলো কেটে নেওয়ার জন্য। প্রায় 100 টাকা দিয়ে 2 কেজি মাছ কেটেছে। আর আপনার যে তেলাপিয়া মাছের কেজি মনে হয় 40 থেকে 45 টাকা এরকম হবে হয়তো বা, আমি সঠিক জানি না, জাস্ট আন্দাজে বললাম, শুনছিলাম কিন্তু আমার মনে নাই। তো যাই হোক, তো এই পর্যায়ে আমি এগুলো মাছগুলো কেটে নিলাম। কিন্তু এই মাছগুলো কেটে নিয়ে আসা সত্ত্বেও আমার এতটা সময় লাগছে, মানে প্রচুর সময় লাগছে। সব মাছগুলো এই যে আবার নতুন করে কাটতে হচ্ছে, আবার সবগুলো পরিষ্কার করতে হচ্ছে। তো আজকে আমি পরিষ্কার এবং ফ্রিজিং সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। যাই হোক, কই মাছ কাটা ধোয়া সব কিছু ওকে। তো ফ্রিজে মাছ রাখলে খেতে অনেক সময় ভালো লাগে না বেশি দিন হয়ে গেলে। তো আজকে কিভাবে ফ্রিজে মাছ রাখলে ভালো লাগবে বা বেশি দিন হলে সমস্যা হবে না, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে আইড় মাছ প্রথমে নিয়ে আমি এখানে হলুদ কিছুটা দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমি এটাকে ফ্রিজিং করব। এর মাঝে কিন্তু আমি মাছগুলো তুলে নিয়েছি, যেগুলো মাছ আমি রান্না করব। তো এই যে আমি 3 পিস 4 পিস করে যখন যেটা মনে চাইছে আমি করে এটা ফ্রিজিং করলাম বা করে রাখলাম। আমি এখানে তিনটা করেছি, মানে 3বার রান্না করে খাওয়া যেন যায় সেভাবে। আমাদের বাসার সদস্য বললামই তো, ছোট খুবই সদস্য 3 জন। তো এ পর্যায়ে আমি এগুলো রেখে দিলাম। এভাবে মাছটা রাখলে কি হয়, মাছটা আপনার বেশি দিন হয়ে গেলে আপনার খারাপ লাগে না টেস্টটা। তো যাই হোক, তেলাপিয়ার মাছগুলো আমি সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো আরও পরিষ্কার করতে হবে, যখন আমি রান্না করব তখন আমি ফ্রিজ থেকে বের করে ভালো করে আরও পরিষ্কার করে রান্নাগুলো করব। তো যাই হোক, এ পর্যায়ে আমি এখানেও কিছুটা হলুদ মাখিয়ে আমি মাছগুলো ভাগ ভাগ করে রেখে দিয়ে দিব। তো এই যে 3 পিস 4 পিস যখন যেটা পারছি সেটা একটা বেশি হয়ে গিয়েছিল, সেই ভাগটা আমি মাছে দিয়ে দিলাম, মানে মাছের মাথাতে দিয়ে দিলাম। তো যাই হোক, আমি এ পর্যায়ে আমি সবগুলো ফ্রিজিং করব। এই যে পলিথিনগুলো অনেক বড় বড় ছিল, যার কারণে মাঝখান থেকে ফালি দিয়ে আমি এটাকে ছোট ছোট পিস করে আমি এখানে দিয়ে দিলাম, মাছগুলো রেখে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখানে এখন কই মাছগুলো ফ্রিজিং করব। এই যে এখানে 2 কেজি কই মাছ আছে, আমি কই মাছ 3 পিস 4 পিস যখন যেটা পারছি সেভাবে রাখছি। তো এখানেও আমি বেশ কিছুটা হলুদ মাখিয়ে ভালো করে মাখানো হয়ে গেলে, ভাগ ভাগ করাও একদম হয়ে গেল। এখন আমি এটাকে ফ্রিজিং করব 3 পিস 4 পিস যখন যেটা হয়েছে আমি সেভাবে এটা ফ্রিজিং করেছি। তো আমি গোটা গোটাই রাখতেছি, যখন আমি যেভাবে রান্না করব সেভাবে আমি সাইজ বা কেটে কুটে রান্না করব। আর অবশ্যই রান্নার আগে ভালো করে এগুলো ধুতে হবে, হলুদগুলো উঠে যাবে, কালো কালো যেগুলো ভাব আছে মাছের গায়ে সেগুলো উঠে যাবে। তো এভাবে আমি সবগুলো ফ্রিজিং করব। আমার ফ্রিজিং এভাবে জাস্ট ফ্রিজে ঢুকালে আমার ওকে হয়ে যাবে। তো আজকের এই ব্লগ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সত্যি আমাকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবেন।
আমাকে আরও আগ্রহী দিবেন, যাতে আমি আপনাদের সঙ্গে আমার জীবনের সব কিছু শেয়ার করতে পারি। আপনাদের যেন আমি নিজের মানুষ মানে ভেবে সব কিছু বলতে পারি, সেরকমভাবে ভালোবাসা আমাকে দিবেন ইনশাল্লাহ, আমি আশা করতেছি। তো এই যে ফ্রিজে ভালোভাবে জায়গা করে আমি মাছগুলো সবগুলো ঢুকে রাখতেছি। সামনে ঈদ গিয়েছে, যার কারণে ফ্রিজটা একটু মাংসে ভরা। তাছাড়া আমি অত মাছ মাংস কিনি না বললেই চলে, প্রয়োজন যেগুলো সেগুলো করি। তো আজকে ভিডিও এই পর্যন্ত। সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।